আসসালামু আলাইকুম দর্শক, আমার চ্যানেল কুকিং রেসিপি বাই আয়েশাতে সবাইকে স্বাগতম। আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আমার আজকের রেসিপি চিংড়ি মাছের কোপ্তা কারি। আর এই চিংড়ি মাছের কোপ্তা কারি তৈরি করার জন্য আমি যা যা নিয়েছি আমি দেখিয়ে দিচ্ছি। চিংড়ি মাছের কোপ্তা কারির জন্য আমি এই সাইজের চিংড়িটা নিয়েছি। এটা ছোট বড় একেবারে কুচু চিংড়ি হলেও চলবে। আর এই চিংড়িটা আমি এখানে 100 গ্রামের একটু বেশি হবে নিয়েছি। এটাকে আমি ভালোভাবে পরিষ্কার করে মুখের আর পেছনের সাইডটা পরিষ্কার করে নিয়ে আমি এটা বেটে নিয়েছি। এখন আমি এর মধ্যে আমি দিয়ে দেব এখানে 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি আছে। আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিটা, আর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা দুটো মিলে 1 চা চামচ হবে, স্বাদ মতো লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়ো। এখানে আমি 2 কাঁচামরিচ বেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি। আর বাইন্ডিংয়ের জন্য এখানে আমি একটা মাঝারি সাইজের আলু সিদ্ধ করে এভাবে হাত দিয়ে একটু ম্যাশ করে নিয়েছি। এখন আমি এটা মিক্স করব। এর জন্য একটা বাটি লাগবে আমার। প্রথমে এই সবগুলো উপকরণ একটু হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। এরপর আলুটার মধ্যে দিয়ে দিচ্ছি। আর এইটা আলুটা দেওয়ার কারণে এই মাছগুলো যখন রান্না করব কোপ্তা তখন আর ভেঙে যাবে না। আমার সবটুকু আলু লাগেনি, আর এতটুকু আলু রয়েছে। এখন আমি এটাকে রেখে আমি এখন মূল রান্নায় চলে যাব। আমি চুলা একটা ফ্রাই প্যান বসিয়েছি, চুলার আঁচটা মিডিয়ামে আছে। এখন আমি এখানে 1/4 কাপ তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1/2 কাপ পেঁয়াজ বাটা। একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি আমি 1/2 চামচ রসুন বাটা আর 1 চামচ আদা বাটা। আবার সবকিছু একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। আমি এভাবে একটু নেড়েচেড়ে আদা রসুনের আর পেঁয়াজের যে বাটা আমার কাঁচা একটা গন্ধ আছে এটা একটু চলে যাওয়া পর্যন্ত আমি একটু ভেজে নেব। আমি প্রায় 1 থেকে 2-3 মিনিটের জন্য এটা ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। আমি এখানে 1 চামচের কম একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। 1 চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো। 1/2 চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো। এখন আবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি একটু পানি দিয়ে দেবো। পানি দেওয়ার কারণ হচ্ছে গুঁড়ো মশলাটা যাতে পুড়ে না যায়। এখন আমি এটাকে ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। এখন আমি যে কাজটা করব, হাতে একটু তেল মেখে নিয়েছি। এই যে আমি মাছটা মেখে রেখেছি, এটা আমি একটু বল বল আমার পছন্দ মতো শেপ তৈরি করে নেব এইভাবে। এখন আমি ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিব। আর এখানে আমি নিয়েছি 2 ছোট সাইজের টমেটো, আমি সিদ্ধ করে নিয়ে বেটে নিয়েছি। আপনাদের কাছে যদি টমেটো কেচাপ থাকে দিলেও চলবে।
আবার সব কিছু একত্রে ভালোভাবে আমি নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যন্ত। ভালো থাকুন। ধন্যবাদ।